হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল প্যারট লেডি লাভ ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের পাখি ভালোবাসার পাখিগুলিও ভালো আছে। তো আজকে এসে আপনাদের কাছে নতুন একটি বিষয়ের উপর ভিডিও নিই। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি আপনি যে কোনো পাখির ক্ষেত্রেই বলুন না, কারণ যে আপনার পাখিটি সুস্থ না অসুস্থ সেটি আপনি কিভাবে বুঝবেন, বিশেষত যারা নতুন পাখি কিনতে যাচ্ছেন তাদের জন্য। কারণ নতুন পাখি কেনার সময় হয়তো আপনারা অনেকেই জানেন না কোন পাখিটা সুস্থ এবং কোন পাখিটা অসুস্থ, যেটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সেই বিষয়ের উপরে আজকের ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন যাতে বুঝতে পারেন কোনটি সুস্থ পাখি আর কোনটি অসুস্থ পাখি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার পাখিটি সুস্থ না অসুস্থ, বা আপনারা যদি নতুন পাখি কিনতে যান তাহলে কিভাবে বুঝবেন যে কোন পাখিটি সুস্থ পাখি না কোন পাখিটি অসুস্থ পাখি? তো সেই জন্য আপনারা পাখি সুস্থ কি না অসুস্থ সেটি চেনার সঠিক সময় হচ্ছে বিকাল 4টা থেকে 5টা, কিংবা আপনার হচ্ছে সকাল 8টা থেকে 9টা। এই সময়টার মধ্যে আপনারা পাখি কিনতে যেতে পারেন, কিংবা আপনারা নিজের পাখিও দেখতে পারেন যে কোনটি সুস্থ পাখি না কোনটি অসুস্থ পাখি। কারণ এই সময়গুলো পাখি খুব অ্যাক্টিভ মুডে থাকে, খুব চটপটে নিজের কাজ, ঝগড়া, খাওয়া দাওয়া, এই সব কাজগুলি পাখি তখন নিজের মধ্যে করতে থাকে। তো এই সময় দুটোতের মধ্যে আপনারা আপনার পাখি কিনতেও যেতে পারেন, কিংবা আপনার নিজের পাখিটাকেও ভালোভাবে দেখতে পারেন যে আমার পাখিটির মধ্যে কোনটি সুস্থ পাখি এবং কোনটি অসুস্থ পাখি। সুস্থ পাখি কিভাবে বুঝবেন, তার জন্য পাখিটিকে আপনাকে একটু হাতে নিয়ে দেখতে হবে। কারণ হাতে যদি পাখিগুলিটি না নিন তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না পাখির মধ্যে কী কী সমস্যা আছে। অনেক সমস্যা পাখিকে না হাতে নিলে বোঝা যায় না। তো সেই জন্য প্রথম পাখিটাই আপনাকে হাতে নিতে হবে। হাতে নিয়ে কয়েকটি জিনিস ভালো করে লক্ষ্য করতে হবে। যদি এই সমস্যাগুলি থাকে পাখির মধ্যে তাহলে ওই পাখিটি অসুস্থ হতে পারে আপনার। আপনি যদি নতুন পাখি কিনতে চান তাহলে ওই পাখিটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি ওটা আপনার নিজের হাজারো পাখি, সেই হিসাবে আপনি পাখিটির যত্ন করবেন যাতে পাখিটি সুস্থ হয়ে যায়। তো কী কী জিনিস লক্ষ্য করবেন? প্রথমত লক্ষ্য করবেন পাখিটির চোখটি, যে চোখটি থেকে জল পড়ছে কিনা, চোখটার মধ্যে ভিজে ভাব আছে কিনা, এটা প্রথম আপনাকে লক্ষ্য করতে হবে। 2 নম্বর যে লক্ষণটি আপনারা দেখবেন পাখিটির মধ্যে সেটি হলো টয়লেটের জায়গাটা। টয়লেটের জায়গাটা যদি ভেজা ভাব থাকে তো সেক্ষেত্রে পাখিটিকে এড়িয়ে যাওয়াই ভালো, কিংবা যদি ওটা আপনার নিজের খাঁচার পাখি হয় তাহলে সেই ক্ষেত্রে পাখিটিকে কোনো মেডিসিন ইউজ করবেন। কারণ যদি ওই পায়খানার জায়গাটা, টয়লেটের জায়গাটা যদি ভেজা ভাব থাকে তো সেক্ষেত্রে আপনার পাখির ডায়রিয়া হতে পারে। তো সেই জন্য পাখিটিকে আপনাকে যত্ন করতে পারে। আপনি যদি নতুন পাখি কিনতে যান তো সেক্ষেত্রে ওই পাখিটিকে এড়িয়ে যাবেন। 3 নম্বর যে লক্ষণটি দেখবেন পাখিটি হাতে নিয়ে সেটি হলো পাখির প্রত্যেকটি পালক ঠিক আছে কিনা। ডানার পালক বলুন, লেজের পালকগুলো দেখুন যে সঠিকভাবে পালকগুলি আছে কিনা। যদি পাখির শরীরের মধ্যে যদি পালক উস্কো খুস্কো হয়ে থাকে বা ওঠা হয়ে থাকে তো সেক্ষেত্রে পাখির সমস্যা হয়ে থাকতে পারে। এটি পাখির যখন শরীরে উকুন হয়ে থাকে তখন এই সমস্যাটা বেশি হয়। তো সেই জন্য যদি এরকমও কোনো সমস্যা থাকে তাহলে আপনারা নিম পাতা ইউজ করতে পারেন। যদি আপনাদের নিজেদের পাখির মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা একটু নিম পাতার জল করে পাখিদেরকে স্প্রে করে আপনি দিতে পারেন। কিন্তু এটা যদি আপনি নতুন পাখি কিনতে চান তাহলে ওই পাখিটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, পাখিটাকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন। 4 নম্বর পাখিটি হাতে নিয়ে যে জিনিসটি লক্ষণ করবেন সেটি হলো পায়ের আঙুল। কারণ পায়ের আঙুলগুলি পাখির যদি সঠিকভাবে না থাকে ঠিকঠাক তাহলে সেক্ষেত্রে আপনার পাখি ব্রিড করতে পারবে না, তো সেই হিসাবে ডিম বাচ্চা হবে না। তো সেই জন্য আপনারা পাখিটি হাতে নিয়ে ভালোভাবে পায়ের আঙুলগুলিকে ভালোভাবে দেখবেন যাতে পাখির পায়ের আঙুলগুলো ঠিকঠাক আছে কিনা। এটি যদি আপনি নতুন পাখি কিনতে চান তাহলে পাখিটিকে এড়িয়েই যাবেন, কারণ ওই পাখিটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেই জন্য আপনি পাখিগুলিকে হাতে নিয়ে এই কটি লক্ষণ প্রথমত আপনারা দেখবেন ভালোভাবে যে পাখির মধ্যে কোনো সমস্যা আছে কি কোনো সমস্যা নেই। 5 নম্বর যে লক্ষণটি আপনারা দেখবেন পাখিদের মধ্যে সেটি হলো পাখিটি ঝিম মেরে বসে আছে কিনা। কিন্তু এই ঝিম মেরে বসে থাকাটা একটু চেনাটা খুবই কঠিন বলতে পারেন। কারণ পাখি যদি রাত্রিবেলা ঠিকঠাক ঘুম না হয় তো সেক্ষেত্রেও পাখি দিনের বেলায় ঝিম মেরে বসে থাকে মাথাটা গুজে পালকের ভেতরে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে যে পাখিটি রাত্রিবেলায় ঘুম হয়নি সেই হিসাবে ঝিমিয়ে বসে আছে, না পাখিটির শরীরে কোনো অসুস্থতা আছে সেই হিসাবে পাখিটি ঝিম মেরে বসে আছে। তো এটিকে সঠিকভাবে আপনাকে পাখিটিকে দেখে তারপরে পাখিটি নিতে হবে।
6 নম্বর যে লক্ষণটি দেখবেন সেটি হলো আপনার পাখি ঠিকঠাক খাবার খাচ্ছে কি না। যদি ঠিকঠাক পাখি আপনার খাবার না খায় তো সেক্ষেত্রেও আপনি বুঝতে পারেন যে আপনার পাখির মধ্যে কোনো সমস্যা আছে বা কোনো শরীরের মধ্যে অসুস্থতা আছে। তো সেই জিনিসটিও আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনার পাখি ঠিকঠাক খাবার খাচ্ছে কি না খায় না। কিন্তু পাখি সুস্থ কি অসুস্থ চেনার সঠিক সময় হচ্ছে বিকালবেলা এবং সকালবেলা। তো চেষ্টা করবেন আপনার পাখি সুস্থ না অসুস্থ সেটি চেনার জন্য সকাল কিংবা বিকালেই করবেন। তো বন্ধুরা এই সব লক্ষণগুলি আপনারা আপনাদের পাখির মধ্যে দেখতে পান, তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনার কোন পাখিটি অসুস্থ এবং কোন পাখিটি সুস্থ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে আপনারা কিভাবে চিনবেন আপনাদের সুস্থ পাখি এবং কোনটি অসুস্থ পাখি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিও।